নমস্কার, আমি অনুরাধা চক্রবর্তী। আজ শতরূপা আমাকে আহিরিতে একটা সুযোগ দিয়েছে। আমার গুরু, আমার অনেক গুরুর মধ্যে একজন শ্রী মানবেন্দ্র মুখার্জি। ওনার কিছু গান শোনাবার জন্য। তো আমার জীবনে ওনাদের, আমার গুরুদের অবদান সবটাই। আমি যা, আমার গুরুদের জন্যেই আমি। তাদেরকে আমি অত্যন্ত যখন আমার অক্ষর পরিচয় হয়নি তখন থেকে দেখে আসছি। তাই দুই একটা গানে তাদের ঠিক মূল্যায়ন আমি করতে পারি না। অনেক অনেক বড়, অনেক কি বলবো, আমার জীবনে অনেক অবদান। তো আগামীকাল কৃষ্ণের জন্মদিন, জন্মাষ্টমী। তাই আজকে কৃষ্ণেরও কিছু গান গাইব। আর আমার গুরু বা আমার কাকু, তার গান তো নিশ্চয়ই গাইব। একটা কথা বলি, যখন আমি ক্লাস 11-এ পড়ি, আমাদের কলেজে ইন্টার কলেজ মিউজিক কম্পিটিশন হয়েছিল, হয়ে থাকে সব কলেজে। তো আমাকে জিজ্ঞেস করলো, কিরে তুই কম্পিটিশনে নাম দিসনি? আমি বলছি, না দিইনি। কেন দিসনি? না, আমি তো সব গান জানি না। কি গান জানিস না? সে রীতিমতো রেগে কাঁই। আর আমি, শোনো, তুমি আমাকে কীর্তন শেখাওনি, তুমি আমাকে ফোক শেখাওনি, আমি কি করে গাইব? অন্য গানগুলো তবু গেয়ে দিতে পারবো, কিন্তু কীর্তন তো শিখিনি। তুমি কি কীর্তন জানো? তখন বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে বললেন, ও কীর্তন, তাই না রে, আচ্ছা দেখছি, দাঁড়া। তারপরের দিন আমাকে ফোন করে ডেকেছে, বলে স্কুল ছুটি, এই কলেজ ছুটি হওয়ার পরেই সোজা এখানে চলে আসবি। আমি, আচ্ছা ঠিক আছে। তো আমার দাদা গিয়ে পৌঁছে দিয়ে এলো। তারপরে আমাকে কীর্তন শেখালেন উনি। এর পরের ঘটনা পরে বলছি, গানটা করে নি।
গানটা শেখালেন। তারপরে যেটা মানে কীর্তন, সেই গানটা শেখাতে শুরু করলেন। হ্যাঁ, সখী সাজায় রাখলো পুষ্প বাসর, তেমনি করিয়া জানে কখন আসিবে ফিরিয়া, মন সাজায় রাখলো পুষ্প বাসর, তেমনি জানে কখন আসিবে ফিরিয়া, সে কি ভুলিয়া থাকিতে পারে ও তার চিরদাসী রাধিকারে, সে কি ভুলিয়া থাকিতে পারে, কত ঝড় ঝঞ্ঝা বাদল নিশীথে এসেছে সে অভিসারে, সে কি ভুলিয়া থাকিতে পারে, মধুবন হতে তুলে আন আধ ফোঁটা কোনো ফুল, পাপিয়ারে বল গান গাইতে অনুকূল, বন হতে তুলে আন আধ ফোঁটা কোনো ফুল, পাপিয়ারে বল গান গাইতে অনুকূল, চাপার কলিকায় এনে ঝুলনা বাঁধা থাকো দেহের দেউড়িতে, দেহের ডালায় রূপ অঞ্জলি ভরিয়া, রাস মঞ্চে চল বেশভূষা ভুলিয়া, সখী ছাড়িয়া সখী ছাড়িয়া
গান পরে শুনেছি। একদিন টিভিতে যাওয়া হচ্ছে, তখন সাদা কালো টিভি, তো টালিগঞ্জের ওপর দিয়ে যাওয়া হচ্ছে, তখন উনি বললেন যে জানিস তো এই পাড়ায় আমাদের পুরনো বাড়ি, এখানে একটা টালির আখড়া ছিল, সেইখানে আমার কাকার খুব বিশিষ্ট বন্ধু কাজী নজরুল ইসলাম আসতেন। আমরা দুই ভাই, আমি আর দিলীপ, দুজনে দু কোলে বসে কবির কাছে কীর্তন শিখতাম, আর বড় বড় তালে রেডিওতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথুর গাইতাম। তখন আমি বুঝলাম যে আমি তো খুব অন্যায় করে ফেলেছি, না জেনে প্রশ্ন করে ফেলেছি। তখন আমি বললাম, কাকু তুমি কি সেদিনের উত্তরটা আজকে আমাকে দিলে? তখন ওর হা হা করে হাসতে হাসতে আমার মাথায় বাঁ হাতে এক চাঁটি। তাহলে বুঝতে পেরেছিস বল? আর হ্যাঁ, আমি কি করে জানবো বলো, তুমি তো আমাকে কোনোদিন বলনি। যাই হোক, এই হচ্ছে আমার কাকু, আমার গুরু। এরপর আমাকে অনেকেই কৃষ্ণের গান শিখিয়েছিলেন। আরেকটা গান ছিল,
এবার যাই। আমার কাকুর কাছে সেই হিসেবে আমি আধুনিক গান সেরকম শেখা হয়নি। হ্যাঁ, তো আধুনিক গানগুলো আমি নিজে নিজেই রপ্ত করেছি, পরে ওনাকে শুনিয়েছি। তো উনি কোনোদিন তো ভালো বলেননি, বললো বেশ হয়েছে, ব্যাস ওই পর্যন্ত। আমি কোনোদিন শুনিনি। কথা শ্যামল গুপ্ত, সুর মানবেন্দ্র মুখোপাধ্যায়। সেই ভালো সেই বসন্ত নয়, এবার ফিরে যা দূরে এবার ফিরে যা দূরে থেকো, আবার কোনো বসন্ত দিনে তোমার কাছে আসবে আমায় দেখো দূরে
দুয়ার খুলে রেখো, আবার কোনো বসন্ত দিনে তোমার আলো কাছে নিয়ে আসবে আমায়। দেখো দূরে এবারে নজরুল গীতের দিকে যাই। আমি সেই গানগুলো গাইছি আমার কবি নজরুলের, মানুষ কবি নজরুলের, যে গানগুলো সহসা শোনা যায় না। আর আমি চাই সেই গানগুলো লোকের মধ্যে ছড়িয়ে যাক, তাই সেই গানগুলো আমি গাইছি।
যে গানটি গাইছি সেটা আমার কবির সৃষ্ট রাগ উদাসী ভৈরব। সতীহারা উদাসী ভৈরব কাঁদে, সতীহারা উদাসী ভৈরব কাঁদে, বিষাণ ত্রিশূল পেলে গভীর বিষাদে, সতীহারা উদাসী ভৈরব কাঁদে, সতীহারা উদাসী ভৈরব কাঁদে। জটা জুটে গঙ্গা নিস্তরঙ্গা, জটা জুটে গঙ্গা নিস্তরঙ্গা, রাহু যেন গ্রাসী আছে ললাটের চাঁদে, সতীহারা উদাসী ভৈরব কাঁদে, সতীহারা উদাসী ভৈরব কাঁদে। দুই করে দেবী দেহ ধরি বুকে কাঁদে, দুই করে দেবী দেহ ধরি বুকে বাঁধে, রোদনের সুর বাজে প্রণবহীনাদে, ভক্তের চোখে আগে ভগবান শঙ্কর, ভক্তের চোখে আগে ভগবান শঙ্কর, সুন্দর হলো ওই মায়া হাদে, সতীহারা উদাসী ভৈরব কাঁদে, সতীহারা উদাসী ভৈরব কাঁদে, বিষাণ ত্রিশূল পেলে গভীর বিষাদে, সতীহারা উদাসী ভৈরব কাঁদে, সতীহারা উদাসী ভৈরব কাঁদে। সজনী গো সজনী গো ধীরে চলিতে ছলকি যায়, চলিতে ছলকি যায়, চলিতে ছলকি যায়, ঘটে জলে ছল ছয়, সজনী গো ধীরে চল, পায়ে যে বিঁধেছে কাঁটা, সজনী গো ধীরে চল,
যায় চলিতে ছলকে যায় চলিতে ছলকে যায় ঘটে জলে ছল ছয় সজনী ছয় ভরা যৌবন তোরি তাহে ভরা গাগরি বুঝি হয় ভরা রূপে বুঝি হয় ভরা রূপে ছিছি মনে কি হলো পথের পাশে ওকে আসে না বলে চোখে পথের পাশে ওকে আসে না বলে চোখে দেখিবে অতলোকে দেখিবে অতলোকে ওকে সরে সজনী গো ধীরে চলে চলিতে ছলকে যায় চলিতে ছলকে যায় চলিতে ছলকে যায় ঘটে জলে ছল ছয় সজনী গো ধীরে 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 চল সজনী ধীরে চল पिया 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 पुकारे पिया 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 पुकारे সে যেন বিরোহিনী মধুর মনের কথা সে যেন বিরোহিনী মধুর মনের কথা পারিয়া বেড়ায় বাদল আধারে पिया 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 पापिया पुकारे पिया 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 प्रथम
पिया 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 पापिया पुकारे করিলি বেশ বাঁধিলি কেশ ম্লানমুখী বালিকা নীরব দেহে মালতীর মালিকা করিলি বেশ বাঁধিলি কেশ ম্লানমুখী বালিকা নীরব দেহে যেন মালতীর মালিকা বলো প্রেমের বিধানা কেন বিরহ দিলে পিয়ার মাঝারে পিয়া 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 পাপিয়া পুকারে পিয়া পিয়া पिया पिया পথিক চলতে পথে তোমায় আমায় পথের দেখা এই দেখাতে জাগলো প্রেমের গভীর রেখা পথিক চলতে পথে তোমায় আমায় পথের দেখা এই দেখাতে জাগলো প্রেমের গভীর রেখা পথিক চলতে পথে তোমায় আমায় পথের দেখা এই যে দেখো শরৎ শেষে পথের মাঝে অচিন দেশে যে দেখা শরৎ শেষে পথের মাঝে অচিন দেশে
দেখা, এই যে মোদের একটু চেনা আগে ছায়াতে বেদন জাগে, পাগল হওয়ার মোদের ছোঁয়ায় ডুবে হাওয়ায় বেদন জাগে। হয়তো মনের শেষ দেখা নেই, এমনি করেই পথের বাঁকে। হয়তো মনের শেষ দেখা নেই, এমনি করেই পথের বাঁকে। রইল স্মৃতি চারটি আঁকে, চেনা বেদন নিবিড় লেখা, এই দেখাতেই আয় লাগলো প্রেমের গভীর রেখা। পথিক চলতে পথে তোমায় আয় পথের দেখা, এই দেখাতেই আয় লাগলো প্রেমের গভীর রেখা। পথিক চলতে পথে তোমায় আমায় পথের দেখা। এবার মায়ামৃগ ছুঁয়ে একটি গান শোনাই। তোদের রকম স্বপন দেখে মুক্তি পেতে হাসছে মনে আকাশটা দূর থেকে। ও বক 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 বকুম রকম পায়রা তোদের রকম স্বপন দেখে মুক্তি পেতে হাসছে আকাশটা দূর থেকে। ও বক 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 বকুম বকুম পায়রা। খোলা হাওয়া ওই যে আলোর ঝরনা ঝরানো,
হাওয়া নতুন সুরে বাঁশি সেধে নে, একটু আরাম একটু সুখে মিটলে আশাতে, যেচে কেন ভুলতে থাকিস ছোট্ট বাসাতে, ছোট্ট বাসাতে। চলে যা আমাকে ডালে স্বপ্ন চোখে এঁকে, চলে যা আমাকে ডালে স্বপ্ন চোখে এঁকে, কতই মিলে নতুন দিনে সোনালি রোদ মেখে। ও বক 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 বকুম বকুম পায়রা তোদের রকম সকম দেখে, মুক্তি পেতে হাসছে ভোরের আকাশটা দূর থেকে, দূর থেকে। ও বক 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 বকুম বকুম পায়রা। এটা মায়াম্মী গো ছবির গান, কথা শ্যামল গুপ্ত, সুর মানবেন্দ্র মুখোপাধ্যায়। সেদিন ছিল কি গোধূলি লগন, শুভ দৃষ্টির চেয়েছিল নয়নের ধন, চেয়েছিল যেদিন পবন শুভ দৃষ্টির সেদিন ছিল কি গোধূলি লগন, শুভ দৃষ্টির সেদিন গোপুরী সাথে দিল আঙিনাতে, সেদিন গোপুরী সাথে দিল আঙিনাতে, দিনে উঠেছিল কুকুরেরা একসাথে, শঙ্খ সেদিন বাজায় ছিল কি পাষাণে নারায়ণ, সেদিন ছিল কি গোধূলি লগন, শুভ দৃষ্টির হে প্রিয় সেদিন আকাশ থেকে তারা পড়েছিল ঝরে, যেদিন প্রথম দেখেছিলে তুমি ওর ডাক নাম ধরে।
আজকের শেষ গান।